সকালবেলা দাদাকে রাখি টাখি পরানোর পরে একটু বেলা হতে আমি গোপাল ঠাকুরের জন্য যে দুটো রাখি এনেছিলাম পমপম রাখি দুটো, সেই রাখি দুটো গোপাল ঠাকুরকে পরিয়ে দিচ্ছিলাম। আর দেখো গোপাল ঠাকুরকে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, ওকে আমি জন্মাষ্টমীর আগেই সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু রাখি, তার আগেও ওর সাজটা কমপ্লিট হয়ে গেল, ভালোই হয়েছে একদিকে। আর দেখো রাখিটা পরে কি সুন্দর হাতটা ভরাট লাগছে, আর দেখতেও খুব মিষ্টি লাগছে। আর ইনি হচ্ছেন ছোট গোপাল ঠাকুর, এনার জন্য রাখিটা এনেছিলাম, কিন্তু এতটাই ছোট হাত যে আমি রাখিটা পরাতেই পারলাম না। তো রাখিটা ওরকমই একটু পেঁচিয়ে হাতেতে রেখে দিয়েছিলাম। আর দেখো দুজনকেই কি মিষ্টি লাগছে না? দেখতেও খুব ভালো লাগছে। তো যাই হোক, এরপরে বিকেল হতে না হতে আমি আর মা চলে গেছিলাম মামা বাড়িতে। মা এখানে মামাকে রাখিটা পরিয়ে দিচ্ছিল, কারণ মামা তো কাজ থাকে, সেই জন্য মামাকেই আগে পরিয়ে দিয়েছিল। আর আমরা এরপরে বসে গল্প টল্প করছিলাম, অনেকক্ষণ গল্প করেছি। তারপরেতে আমি মামার ছেলেদেরকে রাখি পরিয়েছি। আর ইনি হচ্ছেন আমার বড় ভাই, যে কিনা দিদি বলতে অজ্ঞান। আর ও অপেক্ষা করে বসেছিল, ওর মাথাতে টেনশান হয়ে যাচ্ছিল যে আমি আসবো কি আসবো না, যেহেতু আমার একটু যেতে দেরি হয়েছে। তাই জন্য ও টেনশানে পড়ে গেছে যে আমি যাবো তো, ওকে রাখি বাঁধবো তো। তো যাই হোক, ইনি হলো আমার বড় ভাই। আর ইনি হলেন আমার ছোট ভাই, লাড্ডু ভাই, যার রাখি স্পেশাল একটা কিনেছিলাম, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই চেক আউট করো। আর দেখো কি সুন্দর ও বাবু হয়ে বসে আমার কাছে রাখিটা পরছে। ও আগে থেকেই, মানে ওর দাদাকে যখন রাখি পরাচ্ছি তখন থেকেও রেডি হয়ে বসে গেছে যে কখন ও রাখি পরবে আর আমি কখন ওকে রাখি পরাবো, মিষ্টি খাওয়াবো। আর এটা ওর তো প্রথম রাখি, কারণ ও তো খুব ছোট, তাই আগের বারে ওকে রাখিটা পরাইনি, এবারেই প্রথম রাখি। আর দেখো কি সুন্দর করে ও রাখিটা পরেছে, আর আবার হাতটাও দেখাচ্ছে সবাইকে যে আমি হাতে রাখি পরেছি। আর আরেকটা ভাই আছে আমার, সে হচ্ছে পুচকু, সে আমার মাসির ছেলে, ওর জন্য আমি রাখি কিনেছি, কিন্তু ও যেহেতু দূরে থাকে আসতে পারেনি, আমিও যেতে পারিনি, তাই রাখি পরানো হয়নি। তাই এরপরে বড় পিসির কাছে লাড্ডু আদর খাচ্ছিল, আর আমরা সবাই গল্প টল্প করলাম। বউ আমাদেরকে খেতে দিল, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। এভাবেই কেটেছিল দিনটা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।